এই হচ্ছে প্রো কেয়ারের ফেটাল ডপলার এবং এটার মডেল নাম্বার হচ্ছে 007+। তো চলুন আমরা এটা খুলে দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো এই হচ্ছে আমাদের বক্স কন্টেন্ট। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ফিটাল ডপলার মেশিনটি। এটার সাথে আসছে হচ্ছে একটা ইউএসবি টাইপ এ টু মাইক্রো ইউএসবি টাইপ বি কেবল, এবং আরও পাচ্ছি হচ্ছে আমরা 1.2 ভোল্টের ডাবল এ সাইজের দুটি ব্যাটারি। এই ব্যাটারি দুটির বিশেষত্ব হচ্ছে এগুলো রিচার্জেবল। সো প্রথমে এটাকে এখান থেকে খুলতে হবে, খুলে এই ব্যাটারি ইনসার্ট করতে হবে। তো এই ফিটাল ডপলারের কাজটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং। এটার মাধ্যমে আপনি আপনার ইনফ্যান্ট বা আপনার পেটের মধ্যে থাকা বেবির হার্টবিট শুনতে পাবেন এবং এটিকে রেকর্ডও করতে পারবেন। সো আমরা যদি এটাকে চালু করি, এটা কিন্তু চালু হয়ে গেল। এবার এই যে হচ্ছে এই সেন্সর, ঠিক আছে? সো আমি যখন এই সেন্সরে টাচ করবো এটা কিন্তু বিপ দিবে। সো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ইনফ্যান্ট বেবির হার্টবিট শুনতে পারেন এবং এটার মধ্যে আপনার সাউন্ড কন্ট্রোল করা যায় এখানে, ঠিক আছে? সো এখন সাউন্ডটা কম হবে, এখন সাউন্ডটা অনেক বেশি হবে। সো এই ছিল হচ্ছে আমাদের ফিটাল ডপলার, এবং এটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি আল্ট্রাসাউন্ড জেল একদম ফ্রি। সো এই ফিটাল ডপলারটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।